আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলছি যে পরিবারের কারো যদি এই সমস্যাটা থাকে তো সেই সদস্যের সঙ্গে তার প্রিয়জনরা রাতে ঘুমাতে চান না, কারণ রাতে অনেক শব্দ দূষণ হয়। নাক ডাকা কোনো রোগ না হওয়ার পরেও এটা একটা অস্বস্তির কারণ হয়। যিনি নাক ডাকেন, তো নাক ডাকার সময় ঘুমে রাতে, তো তার নাক দিয়ে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পুরো শরীরে যায় না দেখে উনি যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন নিজেকে সতেজ বোধ করেন না, নিজেকে ক্লান্ত লাগে। আগে যারা একটু মোটা ছিল এবং বয়স ছিল তো তারা নাক ডাকতেন, এখন তো 30, 35, 40 বছরের মানুষরাও নাক ডাকে। এমনকি ছোট ছোট শিশু যাদের হয়েছে যে অ্যাডিনয়েড হয়, তারা যখন ঘুমাতে যায় তাদের নাক ডাকা দেখা যায়। কেন নাক ডাকা হয় এটারও সঠিক কোনো কারণ নাই। আসলে বহু রোগের সঠিক কারণ জানা যায় না, কিন্তু কিছুটা ধারণা করা হয়। আমরা যখন ঘুমাতে যাই, ঘুমিয়ে পড়ি, তখন আমাদের পুরো শরীরটা মাংসপেশিগুলো যেমন বিশ্রাম নেয়, আমাদের মুখের মাংসপেশিগুলি বিশ্রাম নিতে থাকে। তো তখন যখন নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া হয়, তো নাকের এই নিঃশ্বাসটা নাকের পিছনে যে ফ্যারিংস আছে ওর ভিতরে যায় এবং তারপরে আস্তে আস্তে এটা শ্বাসনালীতে যায়। তো মুখের যে গহ্বরের মাংসপেশিগুলি থাকে ওরা করে কি নাক দিয়ে শ্বাসনালীতে যে বাতাস যাবে ওই পথটাকে একটু সরু করে ফেলে। আর এর কারণেই হয় কি এই নাক দিয়ে এবং মুখ দিয়ে শব্দ হতে থাকে। শব্দটা নানা ধরনের হয়, কারো আস্তে আস্তে হয়, আর কারো আস্তে আস্তে হতে হতে হঠাৎ অনেক জোরে হয়, তারপর আবার আস্তে হয়। তো যিনি পাশে থাকেন তো উনি চমকে যান। কারো কারো অবশ্য নাক ডাকার কারণে তারপর একটা নিঃশ্বাস জন্য তো কষ্ট হয়ে যায়। নাক ডাকছে, ঘুমাচ্ছে, হঠাৎ মনে হচ্ছে যে তার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। সে ঘুম থেকে উঠে যায় এবং উঠে অনেকটা যেমন হাঁপানি রুগী বসে সামনের দিকে ঝুঁকে বালিশ দিয়ে সেরকম বসে, অথবা কিছুটা বসে আবার ঘুমিয়ে যায়। অনেকের যে থাইরয়েড গ্ল্যান্ডটাও ওটা বড় হয়ে গেলে তখন শ্বাসনালীতে দেখা যায় যে পথটা সরু হয়ে যায় ঘুমের সময়। তো ওই সময় যাদের এই থাইরয়েড গ্ল্যান্ড বৃদ্ধি হয় তাদেরও নাক ডাকা দেখা যায়। তো নাক যিনি ডাকেন উনি যেন রাতে নাকটা না ডাকেন বা একটু কমভাবে ডাকেন, তার জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো ধরেন গালে হাত দিয়ে ডান কাতে শুয়ে থাকলে এবং পা দুটা বেশি করে গুটিয়ে পেটের কাছে রাখলে, এইভাবে ঘুমের অভ্যাস করলে দেখা যায় যে নাক ডাকাটা একটু কমে গেছে। আবার অনেকে যদি বালিশটা ঢালু করে নিয়ে তার মধ্যে শয় যাতে নাক দিয়ে বাতাসটা ফুসফুসে সহজে যায়, তো সেইভাবেও নাক ডাকা কমে যায়। আরও একটা পদ্ধতি আছে, খুব ধীরে ধীরে হচ্ছে এটা, যে রাতে আপনি তো প্রাণায়াম করবেন এবং ঘুমাতে যাওয়ার আগে নাকে একটু তেল দিয়ে নেবেন। নাকে তেল দিয়ে নিলেও দেখা যায় যে কিছুদিন পরে তার নাক ডাকাটা কমে গিয়েছে। তো নাক ডাকার কারণে যে স্লিপিং ডিসঅর্ডার হয়, সেই জন্য পশ্চিমা দেশে অনেক ধরনের ডিভাইস আছে। তো ওই ডিভাইসগুলি নাকে লাগিয়ে বা মুখের মধ্যে গাম লাগিয়ে তারা ঘুমাচ্ছেন, কিন্তু এতে মূল সমস্যার সমাধান হচ্ছে না। সমস্যাটা যেখানেরটা সেখানে রয়ে গেছে। নাক ডাকা যেন না হয়, কম থেকে কম হয়, এর জন্য কিছু হোমিওপ্যাথিক ঔষধের কথা বলছি। যারা ঘুমের সময় অনেক গভীরভাবে জোরে জোরে নাক ডাকতে থাকেন তারা কিন্তু ওপিয়াম ওষুধটা পরীক্ষা করে দেখতে পারেন। অন্তত মাস খানেক তো এই ওষুধটা খাবেন। দেখা যায় যে এর ফলেও নাক ডাকা কমে যায় এবং ধীরে ধীরে এটা সেরেও যায়। কিছু গর্ভবতী মহিলা গর্ভধারণ করার সময় নাক ডাকেন। যদি এই ধরনের সমস্যাটা হয়, বিশেষ করে লাস্ট ট্রাইমাস্টারের দিকে যদি এই ঘটনা ঘটে, তাহলে তখন সেই নারীকে পালসাটিলা ওষুধটা দিতে হবে এবং এই ওষুধটা মনে রাখবেন কিছুতেই যেন 1 ml না দেওয়া হয়। অনেকে আছে যে এমনি স্বাভাবিকভাবে নাক ডাকেন না, কিন্তু যখনই তার ঠান্ডা লাগে, নাক দিয়ে খুব পানি পড়ে, নাকের এই যে ডগাটা ওটা একটু লালচে হয়ে যায়, তখন নাক ডাকতে থাকেন। এই লক্ষণে রুগীকে হিপোজিয়াম ওষুধটা দিবেন।
আর কারোর যদি নাকের ভিতরে এক পাশে বা দুই পাশে পলিপ হয় এবং এই পলিপ হওয়ার কারণে নাকটা ডাকা হচ্ছে, তাহলে সেখানে সেই মানুষটাকে ল্যামনামাইনের ওষুধটা দিতে হবে। কিছু কিছু মানুষ আছে যে বললাম যে সব সময় নাক ডাকে না, কিন্তু যেই আকাশ মেঘলা বৃষ্টি হচ্ছে কিংবা শীত বেশি সে কারণে নাক ডাকছে, এরকম যদি কারো মাঝে দেখেন তখন তাকে ডালকামারো ওষুধটা দিবেন। আজকাল ছোট ছোট বাচ্চাদের অ্যাডিনয়েড আছে, নাকে পলিপ আছে, ওজন বেশি, তো এইসব কারণে ছোট বাচ্চারও নাক ডাকছে। এরকমটা দেখলে আপনি তাদেরকে সিনকোনা অফিসিনালিস ওষুধটা দিবেন। আর রাত জাগা তো আমাদের মাঝে কমন। যখন দেখবেন যে অন্য কোনো ওষুধই কাজ করছে না যেগুলি আমি বললাম নাক ডাকার জন্য, তখন নাক্স ভূমিকা ওষুধটাকে ট্রাই করে দেখবেন। নাক্স ভূমিকা খেলে বহু মানুষের মাঝে যেমন বদহজমের সমস্যা দূর করে, কনস্টিপেশন দূর করে, সেই সঙ্গে নাক ডাকাটাও দূর করে। অ্যালোপ্যাথিতে নাক ডাকার সমাধান নাই, তাই আমরা যা যা বললাম সেগুলো একটু ধৈর্যের সাথে করেন এবং হোমিওপ্যাথি ওষুধ খান, তো দেখবেন আপনি অনেক উপকৃত হচ্ছেন। আপনাকে কোনো এক্সট্রা বাহির থেকে ঘুমানোর জন্য নাকে কোনো ডিভাইস লাগাতে হচ্ছে না, কিংবা মুখের মধ্যে কোনো যে মাড়ির মতো ডিভাইস লাগিয়ে ঘুমাতে হচ্ছে না। পরিবারের সবার সাথে শান্তিতে ঘুমাতে পারেন, এই জন্য এই ভিডিওটি করা। আশা করি সবাই এটি দেখে উপকৃত হবেন। ভালো থাকেন। ধন্যবাদ।